চেষ্টা একবার দেখো সবাই, গরমের মধ্যে অবস্থা খারাপ। কিরে সিম্বা, ঘুরতে এসে সানির ডাক্তার দেখানোটাও হয়ে গেল, চেক আপ ছিল সানির, সিম্বাও তাই এসছে, সবাই মিলে এসে সানির ডাক্তারের চেক আপটা হয়ে গেল অ্যাটলিস্ট। ওইখানে ডাক্তারের চেক আপটা সানির হয়ে গেল, এর একদিকে ভালো হলো। কিরে সানির মন খারাপ হয়ে গেছে, ঘুরতে বেরিয়ে ডাক্তারের কাছে নিয়ে এসে ডাক্তারের চেক আপ করালে এইরকমই ওর অবস্থা হয়। সিম্বা বেচারা ভাবছে কি করব। কি রে, কি করবি? ও সানি, তুই মন মরা হয়ে গেলি কেন? ঘুরতে বেরিয়ে ডাক্তারের চেক আপ করাতে এসছি, হ্যাঁ?